ওয়েলকাম টু শর্মা মারুতি ওয়ার্কস। আর এই গাড়িটা হইল গিয়া হুন্ডাই গ্র্যান্ড আইটেম মডেল। আর গাড়িটা আমাদের কাছে আইসিল গিয়া, গাড়িটা মানে নিচের দিকে বাড়ি খাইছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনার বাম্পারটা রিপ্লেস হইব না নি হাবিলা, বাম্পার রিপ্লেস হইব, ক্যারিয়ারটা রিপ্লেস হইব, আর ইঞ্জিন গার্ডটা রিপ্লেস হইব। আর এটা ইন্স্যুরেন্স ক্লেমে কাজ জোর, ক্যাশলেস ক্লেম, মানে ক্যাশলেসে কাজ জোর। আমরা আজকে গাড়িটা সকালে আইছে গাড়িটা, আর আজকেই আমরা ওয়ার্ক অর্ডার পাইছি। গতিকে আমরা একটু পরে ডিসমেন্টেলিংটা করবো। আপনারা সঙ্গে থাকবা, পুরো ভিডিওটা দেখবা। আমি ভাবতাম না।